আসুন আমার দিকে। আরেকবার ওইদিকে যান। ভিউয়ার্স দেখেন, উনি কিন্তু হাঁটতে পাচ্ছেন না। উনি নিজে স্টাফ নার্স আছেন, কিন্তু বর্তমান ওনার পায়ের অবস্থা দেখেন, উনি হাঁটতে পাচ্ছেন না। বসুন ম্যাডাম। কতদিন হলো আপনি এমনি হাঁটছেন? এরকম হাঁটছি যখন আমার ফার্স্ট প্রবলেম হলো তখন। তাও কত বছর আগে? 2 বছর হলে 2-3 বছর হয়েছে না? না, ফার্স্ট প্রবলেম হয়েছিল সে একবার পড়ে গেলে বছর খানেক হবে। না, ফার্স্ট আমার প্রবলেম হয়েছিল দাদা, আমার অ্যাম্বুলেন্সে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন আমার বেলস পলসি হয়েছিল। আচ্ছা। তো তারপরে আমার ওই পায়ের ওই নি অ্যাঙ্কেলে ওখানে প্রবলেম হয়েছিল, হাড় বেরিয়ে গেছিল। তারপরে থেকে মাসেল টাইটনিং হতো, তো মাসেল রিল্যাক্সেশনের মেডিসিন খেতাম। তো এরকম করে করে যাচ্ছে। তারপরে কন্টিনিউ 2 বছর থেকে আপনি এই সাফার করছেন। ডাক্তার দেখিয়েছিলেন কি? না না, 2 বছর চলে না। যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তারপরে ওকে হসপিটালে দেখানোর পরে ওই ফেস পলস হয়েছিল, এখন মেডিসিন দিয়েছিল, তারপরে মাসখানেক রেস্ট দিয়েছিল, পরে ঠিক হয়ে গেছে, জয়েন করেছিল। তারপরে ওর প্রথম পেন হয় অ্যাঙ্কেল, ওই এক্সরে করানো হাড় বেড়ে যায়, তখন আমরা একটা হোমিওপ্যাথি ও মেডিসিন খাই আর কি। তারপরে ওটা আস্তে আস্তে কিওর হয়ে যায়। তারপরে ওর শুরু হয় ফার্স্ট এইসব জায়গায়, মানে স্মল জায়গাগুলোতে হ্যাঁ পেন শুরু হয়। তো মাঝখানে একবার ও হাঁটতে হাঁটতে ঘরে পড়ে গেছিল, তো আমরা ভেবেছিলাম স্লিপ করে পড়ে গেছে। তারপরে ওর নি পেন চালু হয়। তো আপনার কি ব্যাক পেন আছে, এগুলোতেও আছে? কতদিন হলো তাও? ওই রকম ওই সময় থেকেই প্রায় তখন থেকেই রয়েছে। তারপরে আমার লাস্ট ব্যথা হলে 1 বছর ধরে আমার দেখি লাগবে, 1 বছর ধরে মানে তখন আর আমি পাচ্ছি না। এখন ম্যাডাম আপনি যে আমাকে দেখে ডাকলেন, এটা কোথা থেকে ডাকলেন? আমি ভিডিওতে আপনার ইউটিউবে দেখলাম, তারপরে আমার মনে হলো যে এটা যদি করা যায়। হ্যাঁ ঠিক আছে, ফোন করলাম। ভিউয়ার্স সিনান 1 বছর হলো উনি যে খুব কষ্ট পাচ্ছেন, 1 বছর হয়ে গেল। ভ্যারাইটি জায়গায় ডাক্তার দেখিয়েছেন এবং মেডিসিনও খেয়েছেন, অথচ উনি কোনো খাস কোনো আরাম পাননি। তো বর্তমান আমি চেষ্টা করছি কতটা কি করতে পারি। ভিউয়ার্স দেখেন, এনার কিন্তু পা বসছে না, কতটা উঁচুতে থাকছে। এটা আমি বসাতে চেষ্টা করব ফার্স্ট। আচ্ছা আপনি আসুন, এই জায়গাটা একটু ধরুন। লম্বা শ্বাস, মুখে ছাড়ুন, ছেড়ে দিন। আবার লম্বা শ্বাস, মুখে ছাড়ুন। এই ভাঁজটা করুন, এটাও ভাঁজ করুন, যতটা হচ্ছে। এই জায়গাটা বলুন, লম্বা শ্বাস, লম্বা শ্বাস, লম্বা শ্বাস। এটা ভাঁজ করুন, লম্বা শ্বাস। আরাম ছেড়ে দে, রিল্যাক্স, লুজ লুজ, আরাম, রিল্যাক্স রিল্যাক্স। ছেড়ে দেন, আরাম করে থাকুন। এই জায়গায় চাপ চলে লম্বা শ্বাস। আপনি খাটিয়ার উপর দুটো ধরুন, তুলে আপনি হাত দুটো তুলে খাটিয়াটা ধরুন। আপনি এই জায়গায় চাপ, আবার ছেড়ে দেন। আপনি শ্বাস সবসময় রিল্যাক্স মোডে থাকবেন, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না। লম্বা শ্বাস,
ছেড়ে দেন। ছেড়ে দেন। এবার আরাম হয়ে গেল, বসলো। এবার দেখেন আগে 4 আঙ্গুলের মতো ছিল, এখন কিন্তু 3 আঙ্গুলে এসে দাঁড়িয়ে গেল। চাপ দেন, চাপ দেন, 3 আঙ্গুলের মতন এসে দাঁড়িয়ে গেল। এবার এই দিকে মাথা করুন, ঘুরে যান, সাইডে ঘুরে উঠে বসুন, রিল্যাক্স, লুজ লুজ লুজ, একদম লুজ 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 লুজ। পাশে ধরুন, এই জায়গাটা চাপ দিয়ে রাখুন, শরীরটা দেখুন চলে যাচ্ছে। লম্বা শ্বাস, ওকে। এবার একটা একটা করে পা তুলে দেখুন তো কোনটা পাটা ভারী লাগছে বেশি। একটা একটা পা তুলুন, না তুলুন, ওইটা তুলতে কষ্ট হচ্ছে। পা লুজ, একদম রিল্যাক্স থাকুন, পা লুজ করে দেন, লুজ। উপরে উপরে খাটটা ধরুন, আর একটু উঠে যান, খাটটা ধরুন, লুজ, একদম শরীর রিল্যাক্স ছেড়ে দেন, একদম রিল্যাক্স ছেড়ে দেন। পা ভাঁজ করুন, এইখানটা ব্যথা কোথায় লাগছে? এইখানে লাগছে, হাঁটুতে। হাঁটুতে, এই জায়গাটা ধরুন, ছেড়ে দেন, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, ছেড়ে দেন, একদম ছেড়ে দেন, লুজ রাখুন, একদম লুজ। হ্যাঁ, আরামসে শুন, আরামসে আরামসে, হাত দুটো পিছনে নিয়ে নেন, হাত দুটো পিছনে নিয়ে নেন, হাত দুটো, বাস। কোথায় ব্যথা হচ্ছে? হাঁটুতে। বিভাগ যেটা আমরা দেখছি, একটা পা ছোট বড় আছে, লেফট সাইডে পাটা বড়, রাইট সাইডে পাটা ছোট। এটাকে আমি অ্যাডজাস্টমেন্ট করব। ছেড়ে দেন, লুজ ছেড়ে দেন, লুজ ছেড়ে দেন, লুজ লুজ লুজ, বডি লুজ, রিল্যাক্স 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 রিল্যাক্স, হ্যাঁ ছেড়ে দেন, লুজ লুজ লুজ। এই যে এটা সেটে হাঁটতে লাগছে, এই জায়গাটা লাগছে, এগুলো হ্যাঁ ছেড়ে দিন। আপনি আসুন, চাপ দিন, লম্বা শ্বাস ছাড়ুন, আবার লম্বা শ্বাস, ছেড়ে দিন, লম্বা শ্বাস, লম্বা শ্বাস, ছেড়ে দেন, লুজ ছেড়ে দেন, পা একদম লুজ ছেড়ে দেন, রিল্যাক্স। এবার পা দুটো পেছন দিকে নিয়ে যান, ব্যাটাকে লাগান, ব্যাটাকে দিকে নিয়ে যান, দুটো পা এটা নেন, তুমি যতদূর পর্যন্ত যায়, যতদূর নিয়ে যেতে পারেন নিয়ে যান। এইটা আসছে, মানে এই ভাঁজটা আগে ছিল না, এবারে এসে গেল। আচ্ছা,
এবার হাত দুটো পেছন দিয়ে নিন, চারটে প্রথমে স্টিমুলেট করে নিচ্ছি। লম্বা শ্বাস নিন, উপরে শোয়া হ্যাবিট আছে তো, লম্বা শ্বাস নিন, মুখে ছাড়ুন, ছেড়ে দেন, মুখে ছাড়ুন, লম্বা না লম্বা বেরোবে, টানো মুখ দিয়ে আবার না লম্বা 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 ছাড়ুন, নাক দিয়ে টানো মুখ দিয়ে ছাড়ো। হ্যাঁ অমনি লম্বা, আবার আবার আপনি চলে আসুন, চলে আসুন, ভাঁজ করবেন না, হ্যাঁ তুলুন, আরো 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 লম্বা শ্বাস, আবার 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 হয়েছে। এবারে আপনি একদিকে মাথা করে শুবেন, যেতে দেন, শরীরটা যেতে দেন, যেতে দেন, যেতে দেন, যেতে দেন, যেতে দেন, আপনি কভার করে রেখেছেন, যেতে দেন, হ্যাঁ আবার যাও, আরো যাও, আরো যাও, আবার লম্বা শ্বাস নেন, না লম্বা ছাড়বেন না, হ্যাঁ আবার খুলবে, আচ্ছা এটা হচ্ছে না, আপনি ছেড়ে দিচ্ছেন শরীরটা, দুধ ছাড়বেন না, এটা লুজ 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 লুজ, ধরে থাকবেন হাত, লুজ, শরীর লুজ লুজ লুজ, যেতে দেন, যেতে দেন, শরীরটা যেতে দেন, শরীর যেতে দেন, শরীর যেতে দেন, লুজ লুজ লুজ, আবার লুজ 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 লুজ, লুজ লুজ, লম্বা শ্বাস, হয়েছে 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 হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, একটু একটু লম্বা শ্বাস, ছেড়ে দেন, এই জায়গাটা এইদিকে আসুন, লুজ লুজ, আর উপরে উঠে যান, উপরে উঠে যান, হ্যাঁ আসতে দেবেন, হুম পা তুলে তুলে হাঁটুন, পা তুলে তুলে হাঁটুন, হাঁটুন, পা ভাঁজ করে পা তুলে নর্মাল ভাবে হাঁটুন। কেমন লাগছে আগের থেকে? আগের থেকে একটু তাও কত? 60%, 70%, 80% কত বলবো আমি? 100-এ 65 তো বটেই। 65
হ্যাঁ, ফুল বডি ওয়েটটা আমার উপর ছেড়ে দেবেন, ঠিক আছে? এলবোটা ক্লোজ করুন, এলবোটা ক্লোজ করুন, হ্যাঁ, ফুল বডি ওয়েটটা আমার উপর ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন। আবার দাদা একটু দাঁড়ান, আরেকবার লম্বা না শ্বাস, না আমি ধরিনি। লম্বা শ্বাস। মুখ হয়ে গেছে, হয়ে গেছে। এবার বসুন। নর্মাল নর্মাল নর্মাল, পাটা ভাঁজ করে করে হাঁটুন। আসলে ওই জায়গাটা আমি এতটাই স্টিফ করে রেখেছিলাম না, যে এখন তুলে তুলে হাঁটো। হ্যাঁ না, এই যে পাটা সোজা ফেলছেন, এই পাটা ভাঁজ করুন, এইটা ভাঁজ করুন, মানে নর্মাল যেরকম নর্মাল মানুষ যেমন হাঁটে। ঘুরে আসুন। এখনো আছে স্টিফনেস। কেমন লাগছে এখন? আগের থেকে তো বেটার। তাও বেটার কত বলবো? 60, 70, 60 দেখা 60%, হ্যাঁ। 100 এ 60%। হ্যাঁ। এটা ফার্স্ট সিটিং হলো নাকি? হ্যাঁ ফার্স্ট। ফার্স্ট সিটিং এ আপনার যে 1 বছরের পুরনো প্রবলেম ছিল, যেটা আপনি হাঁটতে পারতেন না, বা কিছুক্ষণ আগে হেঁটে আপনি আমাকে দেখাচ্ছিলেন, হ্যাঁ। সেই হাঁটার থেকে আপনি 60% একদিনে রিলিফ। এখন বর্তমান আপনার কষ্টটা বেশি কোন জায়গাটায় হচ্ছে? শুধু হাঁটতে। হাঁটুতে, যে পার্টিকুলার কোন জায়গা হাঁটুতে হচ্ছে আর কোন জায়গাতে হচ্ছে? ডান দিকের হাঁটুতে এই জায়গাটা। ওই জায়গাটা। 1 2, লম্বা শ্বাস, লম্বা লম্বা শ্বাস। লাগছে লাগছে, উফ লাগছে দাদা, উফ উফ দাদা লাগছে, উফ ঠিক। উফ। এবার এবার পাটা তুলতেই পারছি না তো, পাঁচ করতে পারছি না। এবার ছেড়ে দেন, শরীরটা ঢিলা ছেড়ে দেন, শরীর ঢিলা ছেড়ে দেন, ছাড়ুন। দেখেন আর বুঝছে, বুঝছে উফ দাদা লাগছে, আর বুঝছে, ছেড়ে দিন না। আর একবার ছেড়ে দিন। দাঁড়া বাবা, হ্যাঁ ভিউয়ার্স, কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম হিপ জয়েন্টটা অ্যাডজাস্ট ছিল না, দেখেন এইবার কিন্তু অনেকটা কমে গেল। আর একটা অ্যাডজাস্ট দেবো, এদিকে চলে আসুন। লম্বা শ্বাস, লম্বা শ্বাস, লম্বা শ্বাস। লাগছে দাদা, লাগছে। করে দেন, রিল্যাক্স। হ্যালো, এবার ওই দিকে, হ্যাঁ, আরে পা লম্বা, পা লম্বা, ছেড়ে দেন, লুজ করুন, ছেড়ে দেন পাটা, এবারে পা লুজ ছেড়ে দেন, পা লুজ ছেড়ে দেন, পা লুজ ছেড়ে দেন, লুজ ছেড়ে দেন, লুজ লুজ লুজ, রিল্যাক্স রিল্যাক্স। এটা বিছানায় লেগে যাবে, লেগে যাবে। রিল্যাক্স রিল্যাক্স। লাগছে দাদা, লাগছে। যেটা ব্যথাটা ছিল, তার থেকে ব্যথাটা কমেছে কি বেড়েছে বলুন? কোন জায়গাটা? হাঁটুতে? হাঁটু না, হাঁটুর কথা তো হচ্ছে না, হিপ জয়েন্টের কথা হচ্ছে। পাটা লম্বা করুন, পাটা লম্বা করুন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। কোন জায়গাটা ব্যথা করছে? হাঁটুতে শুধু ব্যথা করছে। হাঁটুতে ব্যথা হচ্ছে তো? হ্যাঁ। এই পেলভিসে হচ্ছে না? না। বাস, তো আপনি ছেড়ে দিন না। এই দেখেন, এটা উঠছে না। এবার এইদিকে মাথা করে শুনুন, লম্বা শ্বাস, চল। পা লম্বা করে দেন। ঘুরে যাচ্ছিল পুরো শরীরটা, আর ঘুরছে না। এবারে এই জায়গাটা চাপ দিন, এই জায়গাটা চাপ দিন। লম্বা শ্বাস, হ্যালো, রিল্যাক্স। লম্বা শ্বাস, আবার উপরে খাটটা ধরুন, আপনি ছেড়ে। লম্বা শ্বাস, লুজ রাখুন, রিল্যাক্স মুডে থাকুন। হ্যাঁ, রিল্যাক্স মুডে, রিল্যাক্স, একদম রিল্যাক্স, লুজ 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 লুজ। ভিউয়ার্স, এবার দেখুন, প্রথমে 4 আঙুল দিয়ে গ্যাপ করছিল,
এবার দেখুন 2 আঙুল হয়ে গেল, এটাও 2 আঙুল হয়ে গেল। পাটা চাপ দিয়ে দেন, লুজ রাখবেন, লুজ লুজ, ছেড়ে দেন, শরীরটা একদম লুজ ছেড়ে দেন। এবার উঠে দিন। বাপরে, ওরে বাবা, মা গো। ঠিক আছে, রিল্যাক্স। এবার হাঁটুন। হাঁটুন, পা তুলে হাঁটো। পা তুলে হাঁটুন। এবার আগের থেকে হাঁটতে কেমন লাগছে? ভালো। ভালো, তাও কত বলবো? 60, 70, 80। আপনি পাটা সবসময় সোজা করে পাটা ভাঁজ করতে চেষ্টা করুন, পা ভাঁজ করে, হ্যাঁ, রাইট সাইড, হ্যাঁ হ্যাঁ। এইবার স্পিডে হাঁটুন ওইভাবে। আপনি আপনি নর্মাল ভাবে হাঁটুন, নর্মাল নর্মাল, ব্যথা আছে। খোঁড়াবেন না, খোঁড়াবেন না। হ্যাঁ মানে খোঁড়াবো না বলছি, কিন্তু আমার ওই এটা ইসে করলে না ব্যথা হচ্ছে, ওই প্যাটেলাটার জায়গাটা লাগছে তো। প্যাটেলার জায়গায় লাগছে, হুম। আর কিছু নেই। না। ঠিক আছে তো? হুম। ম্যাডাম কেমন লাগছে এখন আপনার অ্যাডজাস্টমেন্টটা? আমি 100%-এর মধ্যে 30% বলবো আমার চলে গেছে, কিন্তু লেগ সাইড 30% চলে গেছে না 30% থেকে গেছে? থেকে গেছে, 30% থেকে থেকে গেছে। গেছে। শুধু আচ্ছা। পা পায়ে চলতে গেলে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এতদিনের প্রবলেম আচ্ছা। একটু সময় লাগবে। তো স্যার আপনি দেখে কি কেমন মনে হচ্ছে? না, মাঝখানে যা দেখছিলাম এর আগে, আপনি আসার আগে পর্যন্ত, তাতে তো এখন ওর মুভমেন্ট দেখে মনে হচ্ছে অনেকটাই বেটার ফিল করছে। অনেকটা বেটার। তো এইটাকে বলে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট, এটা মনে হয় ফার্স্ট টাইম আপনার সাথে হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তো এইটাতে না মেডিসিন দরকার হয় না কোনো সার্জারির দরকার হয়, বাস এইটাকে ম্যানিপুলেট করা, মানে প্রত্যেকটা বোনের যে অ্যালাইনমেন্ট ওটা আপনার ডিসব্যালেন্স হয়েছিল, তো ওইটাকে ব্যালেন্স করে দিয়ে আমি অ্যালাইনমেন্টটা সেট করলাম, সেট করে আর আপনি এখন যা রেজাল্ট পাচ্ছেন এইটাই রেজাল্ট পাচ্ছেন। প্লিজ একটু আমার ভিউয়ার্সকে হেঁটে দেখান, তাকে ওরাও জানতে পারে। হাঁটুন, স্পিডে হাঁটবেন। তো ম্যাডাম আপনি তো স্টাফ নার্স আছেন বলছিলেন, তো স্টাফ নার্সের তো কাজ সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়। তো কিছু আপনাকে আমি এক্সারসাইজ বলে দেবো, কিছু ডায়েট আপনাকে বলে দেবো, যেটা আপনাকে লাইফ টাইম ফলো করতে হবে। তাহলে ফার্দার আর এই যে কষ্টটা পেয়েছিলেন এই কষ্টটা আর পাবেন না। ভিউয়ার্স, এনার প্রবলেম একটাই ছিল যে উনি হাঁটতে পারছিলেন না, বোন নি জয়েন্ট যেগুলো ছিল এবং লাম্বার জয়েন্ট এনার স্টিফ হয়ে গেছিলো এবং জয়েন্টটা স্পেসটা কমে গেছিলো, যার জন্য এনার প্রবলেমটা ছিল। এখন উনি স্পেসটা বাড়ালাম আর এখন নর্মাল উনি হাঁটতে পারছেন। ধন্যবাদ। থ্যাংক ইউ।